তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি চলে এসেছি একেবারে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে গাইস। তো এইখানে কিন্তু আছে আমার কাছে একটি কালেক্টিং বাস্কেট অ্যান্ড এইখানে কিন্তু থাকছে অনেকগুলো টয় ভেহিকেলস, দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও, খুবই চমৎকার ডিজাইনের সমস্ত টয় ভেহিকেলস। তো চলো তোমাদের মাঝে এক এক করে রিভিউ করে দেখাবো বন্ধুরা। তো এইখানে কিন্তু আছে আমাদের কাছে প্রথমেই একটি লাইটিং এমসি কুইন। ওয়াও, সো নাইস, একেবারে রেড কালার একটি লাইটিং এমসি কুইন। দেখো তোমাদের মাঝে একটু চালিয়ে দেখাই। ওয়াও, ভেরি নাইস। দেখো, ওয়াও, এটি কিন্তু খুবই ফাস্ট, সুপার ফাস্ট। এটিকে কিন্তু আমি এইখানে তুলে নেব আমার বক্সে অ্যান্ড এরপরে আমরা এই সাইড থেকে এটিকে দেখব। ওয়াও, একটি অসাধারণ ব্লু কালার বেলেনো কার। ওয়াও, ভেরি নাইস। এটিকে কিন্তু আমি তুলে নিচ্ছি আমার বাস্কেটে। দেখো, অ্যান্ড এরপরে থাকছে আমাদের কাছে একটি বাইক। ওয়াও, অসাধারণ একটি মোটর বাইক। এটিকেও আমরা চালিয়ে দেখব বন্ধুরা। ওয়াও, সো নাইস। এটিকে কিন্তু তুলে নিলাম আমার বাস্কেটে অ্যান্ড এইখানে থাকছে একটি অসাধারণ আরও একটি ভেহিকেলস। দেখো, গল্ফ ক্লাব ভেহিকেলস। এটি কিন্তু গল্ফ খেলার মাঠে ব্যবহার করা হয়ে থাকে। ভিআইপিরা কিন্তু এটিতে চড়ে গল্ফ খেলতে যায়। ওয়াও, ভেরি নাইস অ্যান্ড ভেরি ফ্যান্টাস্টিক। এটিকেও রেখে দিলাম। এইখানে আছে বন্ধুরা আমাদের কাছে একটি অসাধারণ জিপ। ওয়াও, সো নাইস জিপ। এটিকেও কিন্তু আমি এইখানে চালিয়ে দেখাচ্ছি তোমাদের মাঝে। ওয়াও, ভেরি কালারফুল, একেবারেই ইয়েলো কালার একটি অসাধারণ জিপ কার বন্ধুরা। অ্যান্ড এইখানে কিন্তু থাকছে আমাদের কাছে একটি অসাধারণ এরোপ্লেন। দেখো, খুবই চমৎকার ডিজাইনের একটি এরোপ্লেন, দেখতে পাচ্ছ। ওয়াও, এটিকে কিন্তু তুলে নিলাম অ্যান্ড এরপরে আছে আমাদের কাছে একটি অ্যানিমাল রেস্কিউ কার। ওয়াও, খুবই চমৎকার একটি মিনি ট্রাক, খুবই চমৎকার। অ্যান্ড লাস্ট অন আমাদের কাছে থাকছে একটি অসাধারণ রেসিং কার। দেখো বন্ধুরা, এটিকে তোমাদের মাঝে একটু চালিয়ে দেখাই। ওয়াও, ভেরি নাইস একটি রেসিং কার। দেখো, এটিকে কিন্তু আমি তুলে নিলাম বন্ধুরা। তো দেখো আমার বক্স প্রায় ভর্তি হয়ে গেছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিনে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।